আপনি যদি চান সারা রাত আপনার বাসায় সুন্দর সুরেলা কণ্ঠে কোরআন তেলাওয়াত চলবে, বাস লাইটটা অফ করে দেন। দেখেন আপনার লাইটটা অফ করি, ঘুমিয়ে গেলেন। আর এই লাইটটা আপনার চেঞ্জের মধ্যে থাকলে আহা, এরকম একটা স্টাইলিশ লুক প্রত্যেকটা শৌখিন মানুষের বাসায় থাকা উচিত। চিন্তা করে দেখেন, আপনি বাসায় ঘুমিয়ে আছেন, ঠিক এরকমের সময় আপনার এরকম একটা আলো চেঞ্জ হচ্ছে, এরকমের সুন্দর টিপ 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 করে বৃষ্টির মতো পানি পড়ছে, কেমন একটা অনুভূতি হবে আপনার। চলুন লাইট অন করে সম্পূর্ণ ফিচারটি আপনাদের সামনে শেয়ার করি। তো লাইটস ওয়ান, এবার একটু সম্পূর্ণ দেখাই। এই যে সুন্দর একটা দেখছেন, এটা টিপ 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 করে পানি পড়ছে, হালকা একটা সাউন্ড দিচ্ছে। সাউন্ডটা কিরকম একটু শুনে, দেখছেন কত সুন্দর একটা সাউন্ড দিচ্ছে। আর আমি আপনাদের থেকে একটু হয়তো বা বেশি শৌখিন, তাই নিজের মতো করে আরেকটা ফিচার অ্যাড করে দিয়েছি। দেখেন সুন্দর করে ভিতরে দেখেন কয়টা মাছ দৌড়াচ্ছে, দেখছেন ভিতরে কয়টা মাছ আছে। আমি এটাকে একটা একুরিয়াম বানিয়ে ফেলেছি, কারণ এই যে এখান থেকে পানি পড়তেছে, একটা অক্সিজেন দিচ্ছে, এই মাছটা অনায়াসে টিকে থাকবে এখানে। মাঝে মাঝে একটু খাবার দেই। আর এটা পরিষ্কার করা কিন্তু খুবই সহজ। বাস এই যে বক্সটা আছে, এই বক্সটা আপনি খুলে ফেলতে পারবেন, খুলে ফেলে সুন্দর করে পরিষ্কার করে আবার লাগিয়ে দিতে পারবেন। ঠিক আছে, সাথে এরকম একটা সুন্দর রিমোট থাকতেছে, আপনি কোন লাইট চেঞ্জ করবেন, এখানে দেখেন এখন লাইট চেঞ্জ করতে পারবেন, এখানে লাইট চেঞ্জ করতে পারবেন এই রিমোটের মাধ্যমে। এরপরে আপনার এই যে পানি পড়তেছে না, এই পানি কন্ট্রোল আপনি করতে পারবেন। 1 2, এখানে দুইটা পয়েন্ট আছে, এখানে 3 ফোঁটা করে 1 ফোঁটা করে, এখানে একটা দিয়ে টাইমারের মাধ্যমে 1 ফোঁটা 3 ফোঁটা। আর এই যে লাইটের যে ভলিউমটা আছে, যেহেতু আপনি ফ্ল্যাশ লাইটের মধ্যে আছেন, এটা বোঝা যাচ্ছে না, এখানে লাইটের কম বেশি এখানে করার সুযোগ থাকবে এই রিমোটের মাধ্যমে। এই রিমোট থেকে আপনি টাইমার দিতে পারবেন, 4 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টার টাইমারও এখানে সেট করতে পারবেন। রিমোট যদি হারিয়ে যায়, নো টেনশন, এখানে বাটন আছে, এই যে অন অফ বাটন, এখানে 1, এই যে পানির বাটন, এইখানে এটা দেখেন, এটা হচ্ছে লাইট, লাইট চেঞ্জ হচ্ছে, লাইট মুড, এইখানে হচ্ছে পানি, জোরে পড়বে আস্তে পড়বে, জোরে পড়বে আস্তে পড়বে। ঠিক আছে, বাস সুন্দর। আর সব থেকে বড় যে ফিচারটা আছে, এটা ব্লুটুথ কানেক্টেড। চিন্তা করে দেখেন, আপনি রাতে ঘুমাতে যাবেন, আপনি যদি ইসলাম প্রেমী হন, তাহলে আপনি সুন্দর করে একটা ইসলামিক সঙ্গীত ছেড়ে দেওয়া, ঠিক আছে, আপনি ব্লুটুথ কানেক্ট করে সুন্দর করে চালাতে পারবেন। আপনি যদি চান সারা রাত আপনার বাসায় সুন্দর সুরেলা কণ্ঠে কোরআন তেলাওয়াত চলবে, হালকা সাউন্ড, সুন্দর কণ্ঠে নিয়াত গুনে আপনার ঘুম এরকম প্রশান্তির একটা ঘুম দিতে পারবে। বাস লাইটটা অফ করে দেন। দেখেন আপনার লাইটটা অফ করি, ঘুমিয়ে গেলেন। আর এই লাইটটা আপনার চেঞ্জের মধ্যে থাকলে বাজারে এরকমের নন মিউজিক ডিভাইস গুলো হয়তো আপনি কম দামে পাবেন, কিন্তু এরকমের ব্লুটুথ এত সুন্দর সাউন্ড সিস্টেম সহ এরকমের একটা সুন্দর ডিভাইস আপনি হয়তো এত কম দামে পাবেন না। তো দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এরকমের সুন্দর একটা রেইন টিপ টিপ সাথে সাউন্ড বক্স, আর আপনি যদি চান একুরিয়াম সিস্টেমও বানিয়ে ফেলুন, আজই অর্ডার করুন। আল্লাহ হাফেজ।